ସୁଆର ଭାଇନା ଯା ଭାଇନା ମୋର ନା ଦିନବନ୍ଧୁ ଜାନି ମୁଇଁ ବୁଲି ବୁଲି କରି ଦେଖିଲି ଭାଇନା କିଛି ତୁମର ଜମି ନରେଲେ ମିଶା ଜ୍ଞାନ କୌଶଳ କରିକରି ବୁଦ୍ଧି କରିକରି ଖୋଲା ଚାଷ ବଢ଼ିକ ଲାଗଲା ସେଟା ପାଇଁ ତୁମର ନାଁ ଅଲଗ କୁହା ଭାଇନା ଭାଇନା ମୋର ଗାଁ ହେଲାନି ବାଲଟା ମୋର ନାଁ ହେଲାନି ଜମି ନରେଲା ଚାଷ କରିବା ପାଇଁ ଚାଷ କଲା ହେଲେ ଏଇଟାର ପାଇଁ କାଇ କାଇ ସାମାନ ଲାଗୁଛି କିନା ଭାଇନା ଗୋବର ଖତ ଦରକାର ପଡ଼ୁଛି ଜିଆ ଖତ ଦରକାର ପଡ଼ୁଛି ଆର ମାଟି ଦରକାର ପଡ଼ୁଛି ଭାଇନା ବାଡ଼ି ବାଉଁଶ ବାଡ଼ି ଦରକାର ପଡ଼ୁଛି ହେଲେ କେମିତି କଲାସିନି ଆମକେ ଅଲଗ ଏବେ ମାଟି ଯେତିକି ଜିଆ ଖତ ସେତିକି ଗୋବର ଖତ ସେତିକି ମିଶାଇବାର ଭାଇନା ଗୋଟେ ବାସ୍ତାର ଲାଗିବ ଏଇଟା ଭାଇନା ମାଟି ଯେ ମିଶାଇ ଦେଉ ଜିଆ ଖତ ଜିଆ ଖତ ନହେଲେ ମିଶା ଭାଇନା ଗୋବର ଖତ ଜବର ମିଶାଇଲେ ମିଶା ହେଇଛି ଭାଇନା ଗୋବର ଖତ ଜବର ମିଶାଇଲେ ମିଶା ସେ ଜିଆ ଖତ ନହେଲେ ମିଶା ଭଲ ହେଇଛି ହଁ ଭାଇନା ଜବର ଖତ ଜବର ଦେବାର ଅଛି ପ୍ରଶ୍ନ ମାଟି ସାଙ୍ଗରେ କ'ଣ କ'ଣ ମିଶାଇବାକୁ ପଡ଼ୁଛି ଉତ୍ତର ମାଟି ସାଙ୍ଗରେ ସମାନ ପରିମାଣର ଜିଆ ଖତ ଓ ଗୋବର ଖତ ମିଶାଇବାକୁ ହେବ ଜରି ମନ ବଡ଼ ବଡ଼ଟା ମନ ଲୋବେଡ଼ି ଦେବାର ଭାଇନା ଏଇଟା ତ ମିଶାଇଲା ଭାଇନା ଗୋବର ଖତ ଜିଆ ଖତ ମିଶାଇଲା ଆରି କାଇଟା ପକାଇଲେ ହେଇଛି କି ନାହିଁ ଆରି ସେ ଜୀବାଣୀ ଖତ ଯଦି ପକାଇଲେ ଆର ଭଲ ହେଇଛି ଭାଇନା ଯେ ଜୀବାଣୀ ଖତ ଲାଗି ବୋଲି ଏଗ୍ରିକଲଚର ଅଫିସର ଯିବାର ଅଛି ତେବେ ସେ ହେଇଛି ନହେଲେ ନ ସେଟା କିନେ ବୋଲେ ଚାଷୀ ଭାଇ ମନ କିନେ ଅଲପ କଷ୍ଟ ହେଇଛି ହଁ ହଁ ଭାଇନା ଏଠି ଭର୍ତ୍ତି କରବାର ଭାଇନା ଜରି ବାସ୍ତାତି ଏଟା ମଞ୍ଜାଇ ଭାଇନା ସମ୍ମାନ କରି ଦେବାର ଅଛି ଭାଇନା ବାଉଁଶକେ ମଝି ଲଗେ ଦେବାର ଅଛି ଭାଇନା ପ୍ରଶ୍ନ ଜରି ବାସ୍ତାରେ କେମିତି ବାଉଁଶକୁ ପୋତିବା ଉତ୍ତର ବାସ୍ତାର ମଝି ଜାଗାରେ ତଳ ପର୍ଯ୍ୟନ୍ତ ବାଉଁଶକୁ ପୋତିବାକୁ ହେବ ଏ ବାଉଁଶ ଭାଇନା ଦେଲେ ଭାଇନା ପାଣି ପକାଇଲା ବୋଲି ସୁବିଧା ହେଇଛି ଭାଇନା ଏବେ ଏଠି ଯଦି ପାଣି ପକାଇବୁ ବୋଲେ ଚାର ବେଟି ହେଇଯାଇଛି ଭାଇନା ଏଠି ଯଦି ପକାଇଲେ ଚାର ବେଟି ତଳକେ ଯାଉ ଯାଇଛି ହଁ ବାଉଁଶ ଦେଲି ଭାଇନା ତ ସବୁ ଠିକ୍ଠାକ୍ କରିଦେଲା ବାଉଁଶ ମିଶା ପୋତିଲା ଦେଖାଇଲା ସାମକେ ଏବେ କେନ୍ତା କରବା ସେ ଭାଇନା ତଲେ ଅନି ପୁଟେକ ଛାଡ଼ିକରି କାଟବାକୁ ପଡ଼ୁଛି ଭାଇନା ଚାର ବାଟେ କାଟବାକୁ ଏଟା ପୁଟେକ ଅଛି ଏଟା ପୁଟେକ ଅଛି ଭାଇନା ପୁଟେକେ ଅଲପ ଏକ୍ସଟ୍ରା ଅଛି ନା ଅଲପ ଛାଡ଼ିକରି କାଟିଦେବୁ ଭାଇନା ସବୁ ବାଟକେ କାଟବା ଚାର ଦିଗକେ ଚାର ବାଟନ କାଟବାକୁ ପଡ଼ୁଛି ଭାଇନା ପ୍ରଶ୍ନ ବାସ୍ତାର ତଳୁ କେତେ ଜାଗା ଛାଡ଼ି ଚାରିଟା କଣା କରିବାକୁ ପଡ଼ିବ ଉତ୍ତର ବାସ୍ତାର ତଳ ଠାରୁ ଏକ ଫୁଟ ଛାଡ଼ି ଚାରି ଦିଗରେ ଚାରିଟା କଣା କରିବାକୁ ହେବ ତଲେ କାହିଁକି ତଲେ ବୋଲେ ଭାଇନା ଏତିକି ପାଣି ଯଦି ଜବର କରି ରହିଗଲା ବୋଲି ମିଶା ଭାଇନା ତଲ ବାଟୁନି ପାଣି ବାର କରି ବେରି ଯାଇଛି ଭାଇନା ପେଚ ପେଚା ନହେ ସେଟା କି ନାଇଁ ତଲେ ଗୋଟେ କାଣା କରବାର ଅଛି ତଲେ କରବାର ଅଛି ଭାଇନା ହଁ ଅଲଗ ଧାରା ଭାଇନା
কানা তো করি দেখাইলা চারটা কানা কলাস এতে কেনটা করবাস রে এ ভাইনা এতি আমি বিয়ন কে লাগাও ভাইনা কেনটা বিয়ন লাগা এটা ভাইনা মাল জিবা বিয়ন সে লাগার ভাইনা কুমড়া নইলে এরা কারলা নইলে জনি এদি মাল জিবা সামান মন নইলে টুনরি এটা মন লাগাইবার ভাইনা মাল জিবা সামান লাগাইলে বলেছি কেতরা লাগা লাগাইবা এতি দুইটা লাগা লাগাইবার ভাই না গোট গোট তানে দুইটা লাগা নাই গোটে গোটে কানাই গোটে গোটে সে লাগাইবার যে চারটা কানাই চারটা লাগাইবার ভাই না এবারে কুন্ডা গোট লাগাইলি ভাই না এবারে জনি গোটে লাগাইলি এবারে কুন্ডা আর গোটে লাগাইলি ভাই না এমতি কাই কিনে লগাইলাস নি ভাই না এবে যদি চারটা লাগাই দিব ভাই না এবে যদি কুন্ডা গোটে কি জনি গোটে মরি গালি মিশাবে না দুইটা গোট ভাই না 12 টা 12 সিয়া হ্যাঁ সরেগিনে চারটা লাগাই দিব ভাই না ও কোনটা মিশা মলে গোটে মিশা আছে নাই হ্যাঁ সরেগিনে লাগাই দিব দুই বড় ফল পাইছি বলি আশা সং লাগাই ইতি তো লগাইলাস মাল জিবাটা ভাই না তার বাদে আরই কাইছে ফুলগছ মনি তি লগাইলে হইছ কি না ফুলগছ কি লাগাইলে ফাইদা নয় ভাই না কি যদি ফুলগছ যদি লাগাই দিলে তার চেয়ে আর জবর হইছ ভাই না চেয়ে লা বলি কত স্যার যে কি তাকে দরকার আছে সেটা আমি টানি করি এ খাই দিছি ভাই না ওহো সেটা সরেগিনে এই উপরে আর কাট লাগাইবার না আসাকালে সঞ্জে এটি পানি দেওয়া হয় না এবার মাটি দবি যাওয়া যাবো না আগে সাগলিয়া সঙ্গে সাগলিয়া সঙ্গে বলছ পানি দেওয়ার হয় না মাটি দবি সারলা সারলা পথে হয় না দেখি করি পানি দিয়ে চলবে গোটর লাগা পচকে দবি গলা পচে গোটর মিশা দেলে হ্যাঁ গোটর মিশা দেলে হইছে না এবে মাটি দবছি কিনা হয় না পানি দেলে রেগিনে সাগলিয়া সঙ্গে দিয়ে পানি দেওয়া আমি শাক ডাল কাটাকাটি করলি ভাই না সেটা বারো আমি বাইলে ফিঙি দলনি সেটা বাইলে ফিঙি দিলে নষ্ট হইলানি সেটা যদি আমি আনি করে উপরে দেবো বলে আর অধিক বড়ি আসি ভাই না স্যার জমি বাড়ি মিশা বেশি দরকার পড়ে না আমাকে জমি বাড়ি মিশা আগতু আলে জমি বাড়ি করতে রইল এবে এটা শিখলা তিনি আমি এটার করি গোর সামনে এসে করলি এটা ভাই না আমাকে পানি কম সার কত কম জমি মিশা দরকার পড়ে নাই এটা শুন আমাকে ওই গেলানি পরিশ্রম মিশা কম ওইলানি এটা জমি নরলে মিশা হয়েছি এটা বলইলানি এবার নইলে জমিতে যাই করি লাগাই করি তাকে দেখা দেখি পানি দেবার এটা সেটা বলে বেশি পরিশ্রম হইলানি এটা বলে পরিশ্রম কম হইলানি হ্যাঁ জন লোক এবে গোর ফাঁকে মিশা রুগি আমি দেখি করি বলসম করি পারলুনি এটা ভাই না এবে গোর সামনে মিশা রুকি হয়েছি ডোঙরে মিশা রুকি হয়েছি ছাত উপরে মিশা রুকি হয়েছি সবুতি পানি নইলাতি মিশা রুকি হয়েছি সবু জায়গায় রুকি হয়েছি ভাই না আগে রুকি করি করি হয়েছি পানি মিশা বেশি নলাগে এবে গোরে রকি রিলি মিশা মু দইলুনি আর আতু তাই দইলু নিয়েতি দইলি মিশা আইছি ভাই না এটা তো বনাইলাস ভাই না তাহলে আকে কেনতি করি জাগ্রত করি রাখি আইছি এরা এবে গছ বার লাগলে ভাই না এবে পিলা টকি গাই গরু আসি করি কেড়ি বলে খাই দাও খাইটা করবাই বলি ভাই না আকে এতিকে এরা জাটি জুটা পারাটা খাইটা লানি করি দাবি করি রাখা পড়ছি ভাই না বল জাগ্রত সম রাখি রিবা বরস যাক হইছি বললাস নি কেনতি করি বরস যাক হইছি এটা ভাই না গড়ে বাস্তা সং তো নয় ভাই না এটা পাঁচ ছ বাস্তা করে রইলে ভাই না বরস যাক হইছি ভাই না ঋতু চেঞ্জ করি করি এটা বলে বর্ষা পাকে কোন চাষ হইছি সেটা করবার খারা দিনকে কোন চাষ হইছি সেটা করবার বর্ষা দিনকে কাই চাষ হইছি সেটা করবার ভাই না চার পাঁচ ছটা কলে না সেটা পাক দেখি দেখি করবাক পড়ছি না আর বরস যাগো বলতা সবু পাক চেঞ্জ করি করি করবাক পড়ছি না নইলে গোটে পড়ার চাষ বলতা নয় না ভাই না বর্ষ যাক সবু ঋতু দেখি দেখি চেঞ্জ করি জমি নরেলা লোকমন কে আমাকে দেখাই দেলাস অলগা গায়ে মন মিশা
জমি মনরে লোকমন কর তাহলে তাকু মন কর পাই অলপ সূচনা অলপ দিয়া নমস্কার মোর চাষি মা বনি মন এন্তি যদি মোর পারা যদি করসা জমি বাড়ি নরিলা লোক মিশা যদি বলে মা বনি মন বেশি বরস জাগ পনি পরিবা পাই পারসা ডাউ মিশা বল মিলছি আর বল বল মিশা পাই পারসা বেশি পরিশ্রম মিশা নয় কম পরিশ্রমরে পাই পারসা জমি বাড়ি মিশা অধিক দরকার নাই কত সার মিশা অধিক দরকার পড়ে নাই বর্ষ যাক পনিপরিবা গড়ে পাই পারসা কি বিকি পারসা মুখ্য তথ্য মাটি সহিত জিয়া খত গোবর খত সমপরিমাণে মিশাইবাকু হেব গোটিয়ে জরি বাস্তারে ফুল করি এই মাটিকু ভর্তি করি দেবা বাস্তার মঝিরে গোটিয়ে মোটা বাউঁশ তল পর্যন্ত পোতি দেবা সেই বাস্তার তলঠার উপরকু একপট ছাড়ি চারিপটরে গোটিয়ে গোটিয়ে চারটি কণা করিদেবা এই কণারে দুই প্রকার মাড় লম্বিবা বিহনকু পোতিসারি পানি দেবা এই চাষ করিলে জমি দরকার পড়িনথায় ও কম খরচ কম পরিশ্রম কম খত সার কম পানি দরকার হুয়ে এবং বর্ষ সারা রোষেই ঘরকু পনিপরিবা মিলিথায় যা হু আয়না তুমি বড় সুন্দরভাবে জমি নরেলা লোক কিন্তু বস্তা লগে গোবর খত জিয়া খত দিয়ে করি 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 দেখাইলাস আর তার সুবিধা অসুবিধা বিষয়ে জনাইলাস চারটা বটে চারটা কণা করে দেখাইলাস কিন্তু চাষ হয়েছি সে বিষয়ে আমাকে দেখাইলাস সেটার পাই মুই তোমাকে ধন্যবাদ দেবিছি ভাইনা নমস্কার।